হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা রিস্টোর করতে যাচ্ছি একটি ক্লাসিক ডজ চ্যালেঞ্জার মাসেল কার। এটি শুধু একটি গাড়ি নয়, একটি আইকনিক ক্লাসিককে ফিরিয়ে আনার গল্প। চলুন শুরু করি। স্টেপ 1, ইনিশিয়াল অ্যাসেসমেন্ট। ফার্স্ট, লেটস চেক দ্য কার কন্ডিশন। রং উড়ে গেছে, জং আর ইঞ্জিনের কিছু ইস্যুস, এবং এখন আমরা জানবো কোথায় কাজ প্রয়োজন। স্টেপ 2, ডিসঅ্যাসেম্বলি শুরু হলো। ইঞ্জিন, সাসপেনশন, ইন্টেরিয়র সব খুলছি পুরোপুরি রেস্টোরেশন করার জন্য। স্টেপ 3, বডি রেস্টোরেশন অ্যান্ড পেইন্টিং। বডি থেকে জং পরিষ্কার, স্যান্ডিং এবং ক্লাসিক কালার দিয়ে পেইন্টিং করে আইকনিক লুক ফিরিয়ে আনা হচ্ছে। স্টেপ 4, ইঞ্জিন রেস্টোরেশন। ইঞ্জিন ইন্সপেক্ট করে কিছু রিপেয়ার, কিছু রিপ্লেস আর কিছু সাসপেনশন ও এক্সস্ট আপগ্রেড করা হচ্ছে। স্টেপ 5, ইন্টেরিয়র রেস্টোরেশন। সিট আপহোলস্টারি, গজেস রেস্টোর অ্যান্ড ড্যাশবোর্ড আপডেট। ক্লাসিক মিটস মডার্ন। স্টেপ 6, রিঅ্যাসেম্বলি এবং ফাইনাল টাচ। সব পার্টস রিঅ্যাসেম্বল, পলিশিং এবং ফাইনাল টাচেসের পর ডজ চ্যালেঞ্জার সম্পূর্ণরূপে রেডি। আউটরো। হিয়ার ইট ইজ, দ্য ফুলি রেস্টোরড ডজ চ্যালেঞ্জার। ক্লাসিক স্টাইল এবং পাওয়ার সহ রোডে নামার জন্য প্রস্তুত। থ্যাঙ্কস ফর ওয়াচিং। Please subscribe my channel and do not forget press the bell icon.